কনভলিউশন এডুকেয়ার ইউটিউব চ্যানেলে আবার তোমাদের স্বাগত। তোমরা বিশ্বাস করবে না করবে, যখন নতুন করে একটা কোনো চাকরির স্পেশাল আপডেট পাই এবং সেটা স্পেশালি আমাদের মাধ্যমে রিক্রুটমেন্ট হয়, আমরা ভীষণ খুশি হয়ে যাই। এবং এরকম ইউনিক অপরচুনিটি ওয়েস্ট বেঙ্গলে কেউ ক্রিয়েট করতে পারবে না, সেটা আমরা ভালো করে জানি। আমরা আলোচনা করছি কিছু টেকনিক্যাল পজিশনের জন্য ব্যাংকিং সেক্টরে কন্ট্রাকচুয়াল মোডে বেশ কিছু টেকনিক্যাল পজিশনের চাকরির খবর আমরা এখানে ডিসকাস করব। এ টু জেড ইনফরমেশন এখানে থাকবে। যে বা যারা ইন্টারেস্টেড, ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকো, টোটাল ভিডিওটা ভালো করে দেখো এবং অবশ্যই ক্রাইটেরিয়া ম্যাচ করলে অ্যাপ্লাই করো। এটা ইলেকট্রিক্যাল এবং মেকানিক্যাল ইঞ্জিনিয়ার, ডিপ্লোমা বা বিটেক, খানিকটা এক্সপিরিয়েন্স, তাদের জন্য স্পেশালি এই চাকরিটা। খুব ভালো চাকরি, অল ওভার ইন্ডিয়া ব্যাংকিং সেক্টরে কন্ট্রাকচুয়াল মোডে চাকরিটা হবে। বিস্তারিতভাবে টোটাল ডিটেলসটা ডিসকাস করব। ভিডিওর সাথে থাকতে হবে এবং তোমার ক্রাইটেরিয়া ম্যাচ করলে অবশ্যই যেই ফর্মটা আমরা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রেখেছি সেটা ফিল আপ করতে হবে। আর সাবস্ক্রাইবার বা স্টুডেন্টদের এটাই বলবো যে এটা খুব একটা সুন্দর রিকোয়ারমেন্ট। তোমার চেনা পরিচিত কেউ থাকলে তাকে রেফার করো, সে যেন ফর্মটা ফিল আপ করে। কারণ একটা চাকরির ব্যবস্থা করে দিলে তোমার খুব ভালোই হবে, ভগবান তোমাকে আশীর্বাদ করবে। যে টোটাল জব ডেসক্রিপশন, we are seeking for highly skilled HVAC service engineer to join dynamic team in facilities service industry. The position is central to ensuring the efficient operation, maintenance and repairing of heating, ventilation, air conditioning system. আরো স্পেসিফিক কি দায়িত্ব থাকবে? দায়িত্ব হচ্ছে পারফর্ম সিস্টেম ইন্সপেকশন অ্যাসেসমেন্ট টু এনশিওর এফিসিয়েন্সি, কমপ্লায়েন্স উইথ সেফটি স্ট্যান্ডার্ডস and regulation, diagnosis, troubleshoot, HVAC system, manufacturing, making precise repair needed, perform preventive and corrective maintenance HVAC equipment, install new HVAC, এই ধরনের HVAC রিলেটেড সব সার্ভিসগুলো হবে। কি রিকোয়ারমেন্ট লাগছে? ডিপ্লোমা বা ডিগ্রি মেকানিক্যালে ৫ বছরের এক্সপেরিয়েন্স HVAC সেক্টরে, এটা হচ্ছে মেইন ব্যাপার। আর পরের রিকোয়ারমেন্টটা আছে ইলেকট্রিক্যাল নিয়ে। এখানেও ইলেকট্রিক্যাল সার্ভিসিং রিলেটেড ভালো এক্সপেরিয়েন্স থাকতে হবে। পারফর্ম সিস্টেম ইন্সপেকশন, অ্যাসেসমেন্ট টু এনশিওর এফিসিয়েন্সি, কমপ্লায়েন্স উইথ স্ট্যান্ডার্ড, রেগুলেশন, ডায়াগনোসিস, ট্রাবলশুট, ইলেকট্রিক্যাল সিস্টেম ম্যালফাংশনিং, মেকিং প্রিসাইজ রিপেয়ার অ্যাজ নিডেড। এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগছে? ডিপ্লোমা বা ডিগ্রি ইন ইলেকট্রিক্যাল, ৫ বছরের মিনিমাম এক্সপেরিয়েন্স ইলেকট্রিক্যাল সেক্টরে, এক্সেলেন্ট কমিউনিকেশন অ্যানালিটিক্যাল স্কিল থাকতেই হবে। সো দুটো পজিশন আমরা দেখতে পেলাম। একটা যেটা হচ্ছে আমাদের মেকানিক্যাল ইঞ্জিনিয়ারের উপরে, একটা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারের উপরে। আর যেটা লাখ টাকার প্রশ্ন যে স্যালারিটা কত হবে? স্যালারিটা মোটামুটি 35,000, ৩৫,০০০ টাকা পর্যন্ত স্যালারি করা যাবে। অল ওভার ইন্ডিয়া পোস্টিং হবে। ব্যাংকিং সেক্টরে কন্ট্রাকচুয়াল মোডে পোস্টিং হবে। যারা টেকনিক্যাল লাইনে আছো, ভালো স্যালারি চাকরির অপেক্ষায় আছো, এটা কিন্তু অবশ্যই এপ্লাই করো। ভিডিও ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে যাও, ফর্ম ফিল আপ করো। তোমার প্রয়োজন না থাকলে অন্য বন্ধুকে শেয়ার করো, তার হয়তো চাকরিটার প্রয়োজন থাকতে পারে। দারুণ চাকরি, এরকম সুন্দর সুন্দর চাকরির খবর, কন্ট্রাকচুয়াল জবের খবর, গভর্নমেন্ট চাকরির খবর এবং প্রাইভেট কর্পোরেট চাকরির খবর, প্রয়োজনীয় ট্রেনিং পাওয়ার জন্য আমাদের সাবস্ক্রাইব করো এবং আমাদের কোচিং বা ট্রেনিং প্রোগ্রামে সংযুক্ত হয়ে নিজের কেরিয়ারটাকে সুরক্ষিত এবং সংরক্ষিত করো। সবাই ভালো থাকো। হ্যাভ এ গ্রেট